তো আগে কোনোদিন ভাবিনি লম্বা চড়া কথা বলেছি আর ভেবেছি, বুঝতে পেরেছো? বড় বড় প্রবন্ধ লিখেছি। তোদের স্কুল নেই? কোথায় স্কুল? কত দূর এখান থেকে? তুই বলছিস কেন? ও তো কথা বলতে পারে। তুই কোথায় পড়তে যাস? কি পড়িস? তুই কি পড়িস বাবু? এর আগে ক এ পড়ে, এ পড়ে না, এ বাচ্চা, এ পড়ে না, এ সারা, এটাও বাচ্চা, বাচ্চা তো তুই হো, এ পড়ে না, এ পড়ে না, তুই জানো তুই বুড়ো। হ্যাঁ ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে জল কেনেন? বাড়িতে দিয়ে যায়। কত খরচ হয়? দশ টাকা করে দিনে কত খরচ হয় জলের জন্য? এখানে কজন থাকেন আপনারা? মানে কত মানুষের সংখ্যা কত হবে? কতজন কিনাকি? কাকা সামনে এসে কত ঘর আছে কাকা? কটা ঘর আছে? তা ধরুন 100 ঘরের উপরে। কত পুরুষ আছেন এখানে? ও আমার বাবারা এখানে কত হয়ে গিয়েছে নুন আমন পুজো। এই জায়গা তো সুন্দরবন ছিল। হ্যাঁ সুন্দরবন ছিল, কিন্তু বাঘ ছিল কি? বাঘ ছিল কি সেটা বলবো কি করে বলুন? বাবারা বলে তো বলতে পারতো। ভাই
পোস্টের লাইট দিয়ে দিতে হবে। বলুন যে পোস্টে আমাদের লাইট দিতে বলে দেন। প্রতি পোস্টে লাইট দিতে হবে, লাইটের জন্য লোক চলতে পারছে। পোস্ট আছে? হ্যাঁ আছে। এখানে আগে যারা ছিলেন তাদের বলেছিলাম, এখনো পঞ্চায়েতকে বলে তাদের বলে বলে আর ফেল হয়ে গেল, মুখ ব্যথা হয়ে গেছে। ও যে এসে মিটিং করে এইগুলো লাগবে, হ্যাঁ হবে, হয়ে যাবে, আর পাত্তা নেই। তারা বলছে যে আমরা লাইট দেবো, দলিল দেবো, এই দেবো, সেই দেবো, কিছুই হচ্ছে না। দলিল দেবো, এই দেবো, সেই দেবো, কিছুই পাচ্ছে না। আমরা শুনেই যাচ্ছি, আর কলও দিল না, কিছুই দিল না, এখন দলিল নেই। ভাবতে কদিন চলবে? জমি কার, মানে আপনাদের মালিকানা? হ্যাঁ জমি মালিকানা, জমি মালিক আছে, জমির মালিক আছে, কিন্তু এরা কি করে বলে দলিল দেবো? এরা কি করে বলে দলিল দেবো? মিথ্যে কথা বলে। তাই ভাবতা কদিন চলবে? আজকে দলিল দেবো, কালকে দলিল দেবো, প্রতিদিন দলিল দেবো। তা কেন্দ্র থেকে রাজ্য পর্যন্ত আর মেয়র থেকে এতদিন কেন লোকের কাছে, লোকের কাছে দলিল পৌঁছায়নি? দলিল কেন পৌঁছায়নি আজ অবধি? আর আজকের সব জায়গায় গহরা হেরে যাচ্ছে বলে আজকে বলছে দলিল দেবো, দলিল দেবো, ফল দেবো, হ্যান দেবো, ত্যান দেবো, এইসব বলে যাচ্ছে, আমরা শুনেই যাচ্ছি। আদিবাসী সব আদিবাসী, আদিম যুগ, এখানে স্থানীয় আমার মেয়ে নাতনি সব সবই তো যুগ। আচ্ছা কারুর স্কুল নেই ব্যাপারটা কি রে? এই মেয়েরা তোদের কারো স্কুল নেই? কোথায় স্কুলে আসি? চলে এসিস কেন? ছাড়িয়ে দিল? ও কোন ক্লাস? ঠিক ঠিক, আগে গান গাইতো, এখনো কেউ গান গায় না। ঠিক ঠিক, আগে গান গাইছে, এখনো কেউ গান গায় না। পাখি কে
কাঁচা যে তোর কাঁচা।